সবাই সবাই কয় টাকা নোট এটা 100 টাকা ভিডিও করেন ভিডিও আপনাদের রিটার্ন আছে রিটার্ন বাইরের কাছে একটা 10 টাকা রয়েছে 15 টাকা আমি কথা ও চাচা আচ্ছা না এই তো বাকি বিলাক খাইছে না ভয় করে সবাই ভয় বয়স হয়ে গেছে না কখন কোন জিনিস তাদের করতে থাকে শাস্ত্রে বলছি যে ঋণ করে একটা জিনিস খাওয়া যায় একটা